রানী। ছোট রানীর জন্য হাতের বালা, আনবো পায়ের মল আর গলার মালা, আর পরনের শাড়ি এনে দেবো তাকে। বলো, তোমারও যদি কোনো স্বাদ থাকে। মহারাজ, ভালো ভালো তুমি ফিরে এলে। একবার করে তোমায় দেখতে পেলে মনে বড় শান্তি পায়। ভিনদেশি শাড়ি আর বালায় কোনো স্বাদ নাই। মহারাজ, যখন তুমি আমার ছিলে, আপন করে সোহাগ দিলে, তখন স্বাদ ছিল কত। সোনার শাড়ি পরে মনের মতো গরবিনী রানীর সাজে বসতাম শাশু সখীর মাঝে। সাত মালঞ্চের ফুল তুলে মালা গাঁথতেন, দিতেন খোপার চুলে। সোনার পিঞ্জরে সুখসারির পায়ে সোনার নুপুর দিতেন পরায়। কিন্তু আজ মহারাজ, সোনার শাড়ি আর গহনায় কি কাজ? কার সোহাগে পরব হীরের বালা? কার সোহাগে গলায় দেব মতির মালা? মানিকের সিঁথি বাঁধব মাথায়, সে ঋণ কি আমার আছে হায়? মহারাজ, সোনার গহনা দেবে কত? সোহাগ কি দেবে আগের মতো? সাতমহল বাড়ি, 700 দাসী দেবে না তো ফিরে। কি লাভ এনে সোনা মানিক হিরে? আমার এই ভাঙা ঘরে চোর টাকাতে লুটে নেবে। বনের পাখি দেবে, কিন্তু সোনার খাঁচা কি দেবে? মহারাজ, ছাই সাথে আমার কাজ নেই। যাকে দিয়েছ সোহাগ, সাত মেটাক সেই। না রানী, তা হবে না। লোকে নিন্দে হবে। বলো, তোমার কি স্বাদ, কি আনতে হবে? গহনার কথা মুখে আনি কোন লাজে? এ ঘরে, এ দেহে সোনা মানিক কি সাজে? মহারাজ, যদি আনতেই হয় তাহলে
এই নাও রানী, মানিকের দেশে মানিকের ঘাট, মানিকের বাট, দু চোখ জুড়ায় সে রং দেখে হাতের চুড়ি এনেছে সেখান থেকে। সোনার দেশে সোনার ধুলো, সোনার বালি, যেদিক পানে চোখ চলে যায় সোনার খালি। সোনার গাছ, সোনার পত্র, সোনার জল, সেখান থেকে এনেছে তোমার পায়ের মল। মুক্তোর রাজ্যে মুক্তোর পা, মানিকের ঠোঁটে মুক্তোর ডালে, দুটি পাখি ডিম পাড়ে রোজ সকালে। দেশের রানী সেই মুক্তোয় হাড় গাঁথের যত্ন করে। রাতের বেলায় খোঁপায় বলে, ভোরের বেলায় রানী দেন ফিরে। অনেক টাকা কড়ির বিনিময়ে সেই হার মেলে, তোমার জন্য এনেছি সেই মুক্তোর হার। ছোট রানী, তোমায় মানাবে চমৎকার। রানী এক দেশে রাজকন্যের উপবনের গাছে নীল বুড়িপোকা নীলকান্ত মণির পাতা খেয়ে বাঁচে। জলের মতো চিকন, ফুরফুরে বাতাসের মতো তারা নীল রেশমের দুটি মাথায় কত। একই রেশমে সাতটি সুতো কেটে নিশুতি রাতে ছাদে বসে কন্যে 6টি মাসে একখানি শাড়ি পরে নিজের হাতে। তারপর সেই শাড়ি একদিন পরে মহাদেবের পুজো সেরে ঘরে ফিরে দেয়ছে। আমি 7 জাহাজ সোনা দিয়ে সে শাড়ি কিনেছি নাকি সেই দেশে গিয়ে। সেই শাড়ি যা হাতে মনে রাজকন্যে 7 জাহাজ সোনা দিয়ে এনেছি তোমার জন্য। ছোট রানী, পৃথিবী খুঁজে আনলুম গহনা শাড়ি, তুমি বললেই খুশি হয়ে মনে ভারী। এ কি কাণ্ড মহারাজ, কেমন চুরি হায়, হাত ছেড়ে মানিক চুরি কাঁধে উঠে যায়। তাই তো, মাপ দিয়ে আনা মানিক গয়না রানীর হাতেই হয় না। এ কেমন পায়ে বল, বড় আলগা, বড় ঢল ঢল, চলতে গেলে খসে পড়ে। এমন বল আনলে কেমন করে? অবাক কাণ্ড, ঘরের মাপ দিয়ে আনলাম মলগুলি, তাও হয়েছে ঢিলে। বললাম বড় মুশকিল। মহারাজ, এ কেমন মুক্ত হাত, এ কেমন মাপতার, পড়তে গলার মাস কেটে যায়, এ হার পড়াই যায়। যথাযথ মাপ দিয়ে তার এনেছিলাম এই মুক্তোর হার, তবু আমি ব্যথা পেলে পড়ে। কিন্তু এসব ঘটলো কেমন করে? মহারাজ, শাড়ি এনেছো এ কিরকম, হাতে জমরে কম, ছাই গহনা, ছাই এ শাড়ি। মহারাজ, নিয়ে যাও সব তাড়াতাড়ি। কোন পথে কাপড় পরিয়ে উড়িয়ে আনে চুড়িয়ে, কোন দেশে ধুলোবালিতে মহারাজ মল করিয়ে পড়তে বলো আজ। ছি ছি,
বানর ছানাকে নিয়ে বড় রানীর কোলে দিয়ে আসবো নিজে গিয়ে। আশ্চর্য হলো মন্ত্রীবর, এমন কাণ্ড দেখিনি জীবনভর। মাপ দিয়ে আনলো ছোট রানীর গয়না, সেসব তার গায়ে হয় না। নীল রেশমের নীল শাড়ি, হাতে বহরে কম দাম, গলায় নিতে ব্যথা পেলে মুক্তধার। রাঙা পায়ে আলগা হলো সোনার মল, দেখে শুনে রানীর চোখে এলো জল। অভিমানে খিল দিলে গোসা ধরে, মন্ত্রী এসব ঘটলো কেমন করে? সে কি কথা মহারাজ, তাও কখনো হয়? ছোট রানী পুণ্যবতী নয়, বড় ভাগ্যবতী পুণ্যবতী না হলে মায়া রাজ্যের মায়া গয়না কে অঙ্গে তোলে? দেবপুণ্যের হাতে বোনা, নাগপুণ্যের গাঁথা, মায়া গহনা মায়া শাড়ি পরতে পারে না। মহারাজ যত্ন করে রাজভাণ্ডারে তুলে নিন, যাকে বউ করবে তাকে পড়তে দিও। হা হা হা, বানরটা বলে কি? ছেলেই বলো না রে, বহু মানবো কেমন করে? মন্ত্রী তুমি শ্যাকরার দোকানে যাও, ছোট রানীর নতুন গহনা করতে দাও। গোসা ভাঙাতে তাড়াতাড়ি, তাঁতি তাঁতি বুনতে দাও নতুন শাড়ি। মায়া গহনা মায়া শাড়ি রাজ ভাণ্ডারে তুলে নেব, যদি বউ ঘরে আনি তাকে পড়তে দেব। চল বানর চল, তোরে দিয়ে আসি বড় রানীর দরে। বারোটা ভালো না এই দেখো বড় রানী, তোমার ইচ্ছে মতো এনেছি বানর খানি। মহারাজ এসো, আমার এই ভাঙা ঘরে তোমায় কোথায় বসতে দেব যতন ভরে? হায় মহারাজ, কতদিন পরে তুমি ফিরে এলে, আর এই অভাগিনীর ঘরে বসতে ছেঁড়া কাঁথা পেলে। কোথায় সোনার আসন, কোথায় শীতল জল, অভাগিনীর কুটিরে ছেঁড়া কাঁথাটুকুই সম্বল। মহারানী তোমার ছেঁড়া কাঁথা ভাঙা ঘরে আদর আছে, যত্ন আছে, শান্তি ঝরে। দুটো মিষ্টি কথা বলে সুখ পায়। ছোট রানীর মহলে এসবের বালাই না। গায়ের গহনা পরনের শাড়ি আনলাম খরচ করে, ছোট রানী পায়ে ঠেললে অনাদরে। আর কানাকড়ি দিয়ে কিনে আনলাম বাদরটাকে, তুমি আদর করে কোলে নিয়ে তাকে। রানী তোমায় কষ্ট দিয়েছি বড়, তুমি আদর দিয়েছ তার বড়। আর তোমায় দুঃখ দেব না, বিদায় দাও আজ। আবার এসো মহারাজ,
সাত মোহন আর সোহাগ পায়। তুই থাকি দুঃখিনী মায়ের বুকে, তোকে নিয়েই থাকবো হাসি মুখে। আমি তোর মা, আমার কোলে আমার বুকের কাছে ঘুম যায়। মহারাজ, মহারাজ, বড় সুখবর এনেছি আজ। মায়ের আমার ছেলে হবে, সারা রাজ্য মাতবে উৎসবে। ওরে বানর, বলিস কি? এই কথা কি সত্যি? সত্যি মহারাজ, সত্যি, মিথ্যে নয় এক রক্তি। বড় রানী ভুবনানী ছেলে হবে তার? হ্যাঁ মহারাজ, সন্তান আপনার, রাজ চক্রবর্তী ছেলে পাবে কোলে। আহ, বড় সুখী হই তাহলে। বড় ভাবনা ছিল মনে, কে বসবে আমার এই সিংহাসনে। এতদিনে কৃপা হলো দেবতা, ভাবনা রইল না। বানর, তোর কথা যদি ঠিক হয়, দু হাত ভরে বকশিস পাবি নিশ্চয়। আর যদি মিথ্যে হয় তবে উপযুক্ত শাস্তি পেতে হবে। মাথা কাটবো তোর মায়ের আর তোর, বুঝলি বানর? মহারাজ, সে ভাবনা নেই, মাথা আমার থাকবে মাথাতে। তবে এই নে আমার গজমতির হাত, তোকে দিল উপহার। মহারাজ, আরো একটা কথা আছে, অভয় দিলে বলি তোমার কাছে। বল বল, তোর সব কথা আজ রাখবেন মহারাজ। মহারাজ, মায়ের আমার দুঃখ দিন রাত, মুখে রোচে না মোটা চালের ভাত। মা আমার না খেয়ে কাহিল বড়, একটা কোনো উপায় করো। এই কথা তো আমি জানিনি। মন্ত্রীবর, যাও বড় রানীকে এখনই রাজঅন্ন পাঠাও। সরু চালের ভাত, 50 ব্যঞ্জন আর যা যা দরকার। আজ থেকে আমি যা খাই বড় রানীও খাবে তাই। মহারাজ, যদি অভয় পাই তবে আর একটি কথা বলে যায়। বল বল, কোনো ভাবনা নাই। আমি আজ বড় খুশি, রাখবো তোর সকল কথাই। মহারাজ, আমার মায়ের ভাঙা ঘরে ফুটো চালের বাদল ঝরে, শীতের হিম ঘরে আসে, নেই পায় না পৌষের মাসে। আগুন জ্বালতে কাঠ নাই, সারা রাত্রি কাঁপেন দায়। তাই তো, এই কথাও ভেবে দেখি নাই তো। বানর, তোর মাকে রাজবাড়িতে নিয়ে আয়, আমি মহল সাজাই। কিন্তু মহারাজ, ভয় হয় মাকে আনতে। ছোট রানী যদি পারে জানতে, বিষ খাওয়াতে পারে, বড় ভয় করি তারে। সে ভয় নেই, নতুন মহলে রানীর নতুন ঘর। মহল ঘিরে কাটাবো গড়, পাহারা বসাবো গড়ের দুয়ারে। ছোট রানী কি সেটা আসতে পারে? তুই সেখানে থাকবি সাথে, পাহারা দিবি দিনে রাতে। আর থাকবে বড় রানীর বোবা কালা গাই। ঠিক আছে মহারাজ, তবে মাকে আনি যাই। যাও মন্ত্রীবর, যাও বড় রানীর জন্য মহল সাজাও। আজ আমার বড় সুখের দিন মন্ত্রী মশাই। বড় রানীর ছেলে হবে, আর আমার কি চাই? বড় ভাবনা ছিল, এই রাজ্য দেব কাকে? যদি ছেলে হয় রাজা করবো তাকে, আর যদি মেয়ে হয় তবে তার বিয়ে দিয়ে জামাইকে দেব রাজ্য ভার। বড় ভাবনা ছিল মনে, এতদিনে চিন্তা বুঝলো, নিশ্চিন্ত হলুম এতক্ষণে। সারা রাজ্যে আলো জ্বালাও, করো উৎসব, পাত্র মিত্র নগর গঞ্জ আমাদের ভরে দাও সব। মহারাজ, আপনার আদেশ মাথায় ধরি, যাই এই আনন্দে গোটা দেশকে সামিল করি। এই যে
সুখে রাজার মন ভরেছে, তাই এই হার দিয়ে খুশি করেছে। ওরে বাছা, তুই যে বনের বানর, দুঃখীর সাথী, দুঃখিনী বলে শুয়ে কি খবর পেলি রাতারাতি? রাজাকে দিতে কি সুখের সন্ধান পেলি যে রাত না পোহাতে রাজবাড়িতে ছুটে গেলি? মা, আমি স্বপ্ন পেয়েছি, খোকা হলো তোর কোলে, রাজাকে তাই এলেম বলে। শুনে রাজা খুশি হয়ে গজমতি হার খুলে আমায় দিলেন উপহার। ওরে, তুই কি সর্বনাশ ঘটালি? মিছে খবর কেন রটালি? আজ রাজা হার দিলেন গলায় দিতে, কাল হুকুম দেবেন মাথা নিতে। এক মুঠো খায়, এক পাশে ঠায়, তবু বছর গেলে রাজার দেখা পায়। তুই আবার তাও বোঝালি ছলনা করে, মিছে কথা কেন বললি ওরে? মা, তোর ভয় কি? ভাবনার কি আছে? ভাবিস নে তুই, আমি আছি তোর কাছে। 10 মাস চুপ করে থাকতে হবে, সবাই জানুক তোর ছেলে হবে। তারপর ঠিক সময় হলে সোনার চাঁদ ছেড়ে দেব তোর কোলে। আরও আছে খুশির খবর, শোন। এখানে তোর কষ্ট সারাক্ষণ, কষ্ট বড়ই মোটা চালের ভাতে। রাজা শুনে দুঃখ পেলেন তাতে, তোর জন্য নতুন মহল গড়ে আবার ডেকে নেবেন কাছে তোরে। সোনার থালে ভাত খাবি তুই রোজ, রাজামশাই নিত্য নেবেন খোঁজ। আবার না তুই থাকবি রানীর মতো। বাছা, দিনে দুপুরে স্বপ্ন দেখিস কত? স্বপ্ন নয় না, সত্যি কথা বলছি না মিছে। 700 দাসী সকাল বিকেল ঘুরবে আগে পিছে। এখন চল, বেলা হলো, খিদে পেয়েছে জোর। ভাবিস নে মা, খুব শিগগির আসছে সুদিন তোর। চল বাছা চল, এনেছি গাছের ফল, মাটি পুড়ে রেখেছি জল। চল, খাবি চল। রানীমা, শুনেছেন? বড় রানী সোনার শাড়ি পরে নতুন মহলে এলো আলো করে। ভাঙা ঘর ছেড়ে ছেঁড়া কাঁথা ফেলে সোনার মহল আর সোনার সাজ পেলে। সোনার পালঙ্কে বসে সাত সকালে রাজভোগ খান সোনার থালে। গান দেখছেন দিন দুঃখীকে, তার মতো আজ সুখীকে। রাজ্যে তার জয় জয় হলো, হলো।
সেই বিষ এনে দেব রানী। মরবে সতীন্দর নিশ্চয় জানি। তুমি সেই মহাবিষে বিষ নাড়ু করে আমি তার খাওয়াবো নিজে হাতে করে। এই জন্মের তো মা হওয়ার স্বাদ বুঝে যা। তুই সারা নির্ভয়ে থাক। এখন বিদায় রে ভাই, কিসের সন্ধানে যায়? কোথায় গেলি? আইলো আয়, এতদিনে এলে দুয়ারানি বলে কি ভুলে থাকতে হয়? সে কি গো, ও বাবা কি কয়? তোমাদের পড়ি, তোমাদের খায়, তোমাদের কি করে ভুলে যায়? এই দেখো তোমার জন্যে যতন করে ক্ষীরের ছাঁচ, মতিচুর মেটাই, মুগের নাড়ু এনেছি করে। বাহ, কি সুন্দর মতিচুর, গন্ধে ভরপুর। এইখানে রাখি, তুমি সময় করে খেও। তারপর
শেষ জীবনের আশা। হায় হায় হায়, বড় রানীর কি আর বাঁচার আশা নাই? না মহারাজ, চিন্তার কারণ নেই। মাকে আমি ওষুধ দিয়েছি যে বিষ নেমেছে গা থেকে। চল বানর, একবার আসি দেখে। মহারাজ, মাকে ঘুমাতে দাও আজ, তার বিশ্রাম চাই। তবে চলুন মহারাজ, আমরা যাই। না মঞ্জীবন, আপনি রাজ্যের ভার নিন। আমি না হয় কিছুদিন এখানে থেকে বাড়ি ফিরবো বড় রানীকে সুস্থ দেখে। আর হ্যাঁ, এখনই ছোট রানীকে ধরে প্রহরী খানায় দিন গড়ে, আর তার ডাকিনী বুড়িকে মাথা মুড়িয়ে ঘোল ঢেলে সারা দেশ ঘুরিয়ে উল্টো গাথায় চড়িয়ে বার করে দিলাম। যথা আজ্ঞা মহারাজ। সেদিন থেকে মন্ত্রী মশাই দিলেন রাজ্যভার, রাজা মশাই দিলেন তুলে সকল অধিকার। যে রাজা থাকেন বলে বড় রানী বলে, শঙ্কা মনে বড় রানী বাঁচিলেন বলে। দুদিন গেল, 3 দিন গেল, রানী বাঁচে তার। মহারাজের চিন্তা বাড়ে, বড়ই দুঃখী মন। 4 দিনের পরে রানী দেখেন দু চোখ মেলে, আনন্দ সে রাজার কাছে খবর দিলেন। মহারাজ, মহারাজ, বড় রানী উঠেছে ছেড়ে, বসেছে বিছানা ছেড়ে। আর মহারাজ সারা রাত্রে ঢোল দিয়ে বলল, তোমার একটি রাজ চক্রবর্তী ছেলে হলো। বলিস কি হলো? আমার ছেলে? মহারাজ, সুখের খবর তো পেলে, মনের মতো বকশিশ চাই। আয় বানর, ঢুকে আয়। এতদিন পরে রাজ চক্রবর্তী ছেলে এলো ঘরে। যাও মহারাজ, উৎসবের আয়োজন করো। আহা, আজ আমার আনন্দ বড়। দিন দুঃখীদের দেব ভোজ, দেব মন্দিরে পুজো দেব রোজ। পথ সাজাবো আলোয় ফুলে, রাজ ভান্ডার দেব খুলে। এই নে বানর, এই নে আমার হিরে ধার, দিলেন তোকে উপহার। কি না আমার অপেক্ষায় থেকে। চল বানর চল, রানীকে আর ছেলেকে আসি দেখে। না মহারাজ, কন্যায় জেনেছি সবে, এখন ছেলের মুখ দেখলে তোমার চোখ অন্ধ হবে। সে কি কথা? মহা ভাবনা, ছেলের মুখ দেখতে পাবো না? আমার ছেলে হলো এতদিন পরে, বংশের বাতি এলো ঘরে, আর সেই ছেলেকে দেখতেও পাবো না, কাছেও যাবো না। হায় হায়। মহারাজ, অত দুঃখের কিছু নাই। গণনার কথা মনে রেখো, ছেলের বিয়ে হলে তবেই মুখ দেখো। তুমি ফিরে যাও মহারাজ, রাজ্যে তোমার অনেক কাজ। আমি আছি মায়ের পাহারাদার, কোনো ক্ষতি হবে না। তুমি ফিরে গিয়ে পুজো দাও ছেলের নামে, তীর্থ করো সাবধানে। দেখতে দেখতে দিন কেটে যাবে, ছেলে বড় হলে তার বিয়ে দিলেই মুখ দেখতে পাবে। আবার তুলে নিলেন তাকে সারা রাজ্যভার। তরুতল আমোদে উৎসবে উৎসবে, রাজা সুখে রাজ্যবাসী লোকে সবে। পুত্র সুখে রাজা খুশিতে ভরপুর, রাজার ঘুমাতে ঘরে কাকা ছেলের নামে পুজো দিলে। দেখতে দেখতে কেটে গেল 10টি বছর ধরে, বড় কষ্টে 10টি বছর ছিনা কাটালে। রাজা মশাই বানরটিকে দেখে পাঠালে। ওহে বানর, 10 বছর তো পূর্ণ হলো, এখন আমায় ছেলে দেখাবে চলো। মহারাজ, আর একটু ধৈর্য ধরো। আগে ছেলের বউ ঠিক করো, তারপর তার বিয়ে দিয়ে ঘরে ফিরো ছেলে নিয়ে। সে ব্যবস্থা আমি আগেই করে রেখেছি। ভাত পাঠিয়ে ছেলের বউ দেখেছি। কত দেশের কত রাজকন্যা
এলিয়ে দিলে পায়ে পড়ে মাথার কেশ, সেই কন্যা পছন্দ বেশ। বৌমা করে ঘরে নিতে, কাল শুভ দিনে যাব বিয়ে দিতে। বেশ, কাল সন্ধ্যাবেলা বেহারা দিয়ে বরের পালকি দিয়েও মায়ের দুয়ারে পাঠিয়ে। দেখো বাবু, 10 বছর তোমার কথা শুনেছি, এক এক করে দিন গুনেছি, আর কত ধৈর্য ধরবো? কাল ছেলে না দেখালে অনর্থ করবো। মহারাজ, সে ভাবনা নেই। তুমি অনেক আগে আগে চলে যেও পার্থী দেশে বেয়াই বাড়ি। আমরা কাল বর নিয়ে যাব তাড়াতাড়ি। আচ্ছা বেশ, হবে তাই। আর একটা দিন থাকি অপেক্ষায়, কিন্তু কাল ছেলে না দেখালে পরে মাথাটি আর থাকবে না তোর ধরে। মা গো মা, কোথায় গেলি? পার্থী দেশে বউ আসবে, খবর পেলি? কাল শুভ লগ্নে তোর ছেলের বিয়ে দিতে যাব। সর্বনাশ করলে রে, এখন ছেলে কোথা পাবো? রাজা যখন সব মিথ্যে জানতে পারবে, তখন কি আর আমাদের ছাড়বে? নেবে দুজনের প্রাণ। ওঠ মা ওঠ, মাথা টপর আর ছেলের জোর, কোনো চিন্তা নেই তোর। খিদের একটা ছেলে করে সাজিয়ে পরের মতো করে লোক লস্কর সেপাই নিয়ে আনি বিয়ে দিয়ে। কোন সাহসে ক্ষীরের পুতুল বর্ষা দিয়ে বিয়ে দিতে যাবি সানাই বাজিয়ে? রাজাকে কেমন করে ভুলাবি আজ? বাছারে ক্ষান্ত দে, ছলনায় নাই কাজ, পাপের বোঝা পারাস নে আর। চিন্তা ছাড় মা, চিন্তা ছাড়। না রে বাছা, রাজাকে আন ডেকে, সব কথা খুলে বলি, পায়ে তার মাথা রেখে। রাজাকে কি করে আনতে পারি? দুদিনের পথ কোনের বাড়ি, সেখানে গেছে রাজা আগে থেকে। তুই খিদের বর গড়েতে কথা রেখে। রাজা পথে আছে, কখন আসবে বর? মা, তুমি চিন্তা ছেড়ে খিদের পুতুল গড়।
এক কাজ করি, ঘুম পাড়ানি মাসি পিসিকে ডাকি, ওরা ঘুম দিক সবার চোখে, ঘুমিয়ে পড়ুক বেশ শুদ্ধ লোকে, তারপর পুতুলটাকে খায়। আয় মাসি পিসি ঘুম দিয়ে যা, আয় ঘুম পাড়ানি মাসি পিসি ঘুমাস ঘুমের দেশে, দিন দুপুরে ঘুম দিয়ে যা দিকনগরে এসে। ঠাকুরুন, হঠাৎ কেন দিনে দুপুরে ডাক দিয়েছেন এমন সুরে? সারা রাত্রি দিকনগরে ঘুম পাড়িয়ে শেষে রাজকন্যে ঘুম পাড়ালাম গিয়ে ঘুমের দেশে। অনেক বেলায় একটুখানি চোখ বুঝেছি যে হঠাৎ করে আসতে হলো তোমার ডাকেতে। বাছারা, এতখানি বেলা হলো এখনো ভোগ পায়নি কোনো। তোমরা একটি কাজ করো, দেশের যেখানে আছে যে সবার চোখে ঘুম দিয়ে আমি পালকির ভিতর ক্ষীরের পুতুলটি খেয়ে আসি, সবার চোখে ঘুমানো ঘুমের পিসি মাসি। চমৎকার, যেমন গন্ধ তেমনি স্বাদ। ঠাকুরুন, আমরা কি বাদ? না রে বাছা, নে তোরাও খা, তারপর ঘুমের দেশে ঘুম যা। মন ভরে গেল, যাই এবার গুটি গুটি কাঠামোয় গিয়ে উঠি। সে কি ঠাকুরুন, কোথায় যাও? ক্ষীরের ছেলে খেলে দিয়ে যাও, না দিলে নিন্দের ওটাবো দেশে। দেবতার বেশে চুরি করে ক্ষীর খাও, দাও আমার ক্ষীরের পুতুল ফিরে দাও। আমার এ মুখ পোড়া বলে কি? সর, আমি পালাই, লোকে আমায় দেখতে পাবে। তা হবে না ঠাকুরুন, কোথায় যাবে? আগে দাও ক্ষীরের ছেলে, নয়তো কাঠামো শুদ্ধ দেব দিঘির জলে ফেলে। দেবতা হয়ে ক্ষীর চুরির শাস্তি হবে। বাছা চুপ কর, কে কোন দিকে শুনতে পাবে, মন্দ গাবে, বদনাম রটাবে। তোর ক্ষীরের ছেলে ফেলেছি খেয়ে, ওই দেখ বটতলায় চেয়ে আমার ছেলেরা হাসি মুখে খেলা করছে মনের সুখে। তোর পছন্দ যেটিকে নিয়ে যা সেটিকে, বিয়ে দিকে যা ভুবন ঘরে। আমার বলে দুয়োরানিটাকে পাবে নিজের ছেলে করে, এখন আমায় ছেড়ে দেও রে। কোন ঠাকুর, বটতলায় তো ছেলেরা নেই, আমায় দিব্য চক্ষু দাও, তবে ষষ্ঠীর দাস শেঠের বাচ্চাদের দেখতে পাবো, তখন পছন্দ করে বিয়ে দিতে নিয়ে যাবো। তবে আয়
তোকে ছেলেদের দেখায়। বড় চিন্তায় আছে ব্যবসায়। এখনো বানরের দেখা নেই। আমার সঙ্গে যদি ছল করে থাকে তবে উচিত সাজা দেবো তাকে। ধৈর্য রাখুন, ঠিক আসবে বানর। পালকি করে বর আসছে, বর। ওরে তোরা আনন্দ কর, আনন্দ কর। কোথায় গেলে রাজামশাই? তোমার ছেলে না? ছেলের মুখ দেখো, তার বিয়ে দাও।
বউকে দিলেও ভালোবেসে মায়া রাজ্যের মালিকের চুরি আর সোনার মল। এবার চল বানর, দেশে ফিরি চল। মা আমার করমডালা নিয়ে পাটের শাড়ি পরে হয়তো দাঁড়িয়ে আছে ঘরের দোরে। ছেলে বউকে দেখবে বলে অপেক্ষায় আছে, তাই সে কে ফিরে যায় মায়ের কাছে। কাহারে না, কোথায় গেলে? ফেরার সময় হলো। বরকনেকে নিয়ে এবার পালকিখানি তোলো। Gracias.